সবুজে ঘেরা এক শান্ত গ্রামে ছিল একটি সুন্দর বন। সেই বনে বাস করত এক অপূর্ব সুন্দর ময়ূর। তার নীলচে ঝলমলে পালক আর রঙিন পেখম দেখে সবাই মুগ্ধ হয়ে যেত। যখনই আকাশে মেঘ জমত আর হালকা বৃষ্টি নামত, ময়ূরটি আনন্দে নাচ শুরু করত। তার নাচ দেখতে আশেপাশের হরিণ, খরগোশ, টিয়া আর শালিকেরা জড়ো হয়ে যেত। ময়ূরের নাম ছিল রংরাজ। সে নিজের সৌন্দর্য নিয়ে ভীষণ গর্ব করত। বনজুড়ে সে হাঁটত বুক ফুলিয়ে। অন্য প্রাণীদের দিকে তাকিয়ে বলত, তোমাদের কারো কি আমার মতো সুন্দর পালক আছে? আমার মতো রাজকীয় রূপ আছে? তার কথা শুনে অনেকেই চুপ করে থাকত, কেউ কেউ মন খারাপ করত। একদিন একটি সাদামাটা সারস পাখি সেই বনে এল। সারসটির পালক ছিল সাদা, খুব সাধারণ। কিন্তু সে আকাশে অনেক উঁচুতে উড়তে পারত। রংরাজ তাকে দেখে হাসল, বলল, তোমার এই সাদামাটা রং নিয়ে তুমি কি করে নিজেকে পাখি বলো? আমার রঙিন পেখম দেখেছ? বনজুড়ে সবাই আমাকে দেখতে আসে। সারস শান্ত গলায় বলল, সত্যি তুমি খুব সুন্দর, কিন্তু শুধু সৌন্দর্যই সব নয়। আকাশে উঁচুতে উড়ে দূরের পৃথিবী দেখার আনন্দও কম নয়। রংরাজ হেসে উঠল, বলল, আমি উড়তে না পারলেও আমার নাচই যথেষ্ট। সবাই আমার নাচেই মুগ্ধ হয়। তোমার মতো সাধারণ পাখিকে কে দেখে? কিছুদিন পর বনে ভয়ঙ্কর খরা শুরু হল। পুকুরের জল শুকিয়ে গেল, খাবার কমে এল। প্রাণীরা চিন্তায় পড়ে গেল। তখন সারস বলল, আমি দূরে এক বড় জলাশয় দেখেছি। চাইলে তোমরা সবাই আমার সঙ্গে যেতে পারো। সেখানে জল আর খাবারের অভাব নেই। সব প্রাণী প্রস্তুত হল। কিন্তু রংরাজ চিন্তায় পড়ে গেল। তার ভারী পেখম নিয়ে সে অনেক দূর উড়তে পারে না। সারস তাকে বলল, তুমি চাইলেই একটু একটু করে হেঁটে বিশ্রাম নিয়ে যেতে পারো। আমরা তোমার জন্য অপেক্ষা করব। রংরাজ লজ্জা পেল। সে বুঝল, শুধু সৌন্দর্য দিয়ে সব পরিস্থিতি সামলানো যায় না। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি। আমি শুধু নিজের রূপ নিয়েই গর্ব করেছি, কিন্তু নিজের দুর্বলতার কথা ভাবিনি। সব প্রাণী তাকে সাহস দিল। ধীরে ধীরে তারা সবাই মিলে নতুন জলাশয়ের দিকে রওনা দিল। সারস পথ দেখালো, আর অন্যরা একে অপরকে সাহায্য করল। রংরাজও নিজের অহংকার ভুলে সবার সঙ্গে চলল। নতুন জলাশয়ে পৌঁছে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। রংরাজ সেদিন থেকে বদলে গেল। সে আর কাউকে ছোট করে কথা বলত না, বরং অন্যদের গুণের প্রশংসা করত। বনে আবার যখন বৃষ্টি নামত, সে নাচত ঠিকই, কিন্তু সেই নাচে আর অহংকার থাকত না, থাকত কৃতজ্ঞতা। বনের প্রাণীরা তখন বলত, সত্যিকারের সৌন্দর্য শুধু রঙিন পালকে নয়, সুন্দর আচরণেও লুকিয়ে থাকে।